এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর আজকের বারটা রবিবার, বছরের শেষ দিন, 31 ডিসেম্বর। কিন্তু দেখুন, বাকি দিনের মতো আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি। তবে বৃষ্টির মধ্যেও অনেক দিন পরে আমরা রোদের দেখা পেয়েছি। বেশ ভালো লাগছে। নাহলে এই বৃষ্টি হলে সারাদিন কেমন যেন একটা গুটগুটো অন্ধকারের মতো হয়ে থাকে। আর এরকম রোদ বৃষ্টি একসাথে উঠলে ছোটবেলায় তো আমরা বলতাম শিয়ালের বিয়ে হবে। দেখা যাক নেদারল্যান্ডে আজকে শিয়ালের বিয়ে হয় কি না। তো চলুন, বছরের শেষ দিন বলে কথা, ভালো মন্দ তো কিছু খেতেই হবে। তো আজকে ভেবেছি কষা কষা করে মাটন রান্না করব। আর এখানে মাটনগুলো যে কেমন মাটন দেয় ভগবানই জানে। মানে প্রেশার কুকারে অনেকগুলো সিটি মারলেও সেটা সেদ্ধ হতে চায় না। কিন্তু আজকে আমি ঠিক করেছি প্রেশার কুকারে কিছুতেই সেদ্ধ করব না। দেখা যাক, আজকে না হয় সময় নিয়ে এই কড়াইতেই মাটনগুলো কষিয়ে কষিয়ে সেদ্ধ করার চেষ্টা করব। তো কড়াইয়ের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, গরম মশলা ফোড়ন দিয়ে তাতে কিছু রসুন কুচিয়েছিলাম, সেটা কিছুক্ষণ ভেজে নিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচি দেওয়ার পরে এর মধ্যে দেব অল্প পরিমাণে লবণ আর চিনি। তো চলুন এখন পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিই। আর পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো কিছু টমেটোর টুকরো আর দুটো গোটা রসুন। অনেকেই মাংসের মধ্যে গোটা রসুন খেতে বেশ পছন্দ করেন জানি। আমার অত ভালো না লাগলেও আমার বরের আবার এই জিনিসটা খেতে বেশ ভালো লাগে, তাই ওর জন্যই মাংসের মধ্যে দিয়ে দিলাম দুটো গোটা আস্ত রসুন। তাহলে এখন চলুন এই পেঁয়াজ টমেটোগুলো আর একটু সময় নিয়ে রান্না করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো ওই গতকাল রাতে যে মাটনটাকে ম্যারিনেট করে ফ্রিজের মধ্যে রেখেছিলাম সেই মাংসটা। মাটনটাকে ম্যারিনেট করে নিয়েছিলাম ওই কিছু বাটা মশলা, গুঁড়ো মশলা, মানে যা যা দিতে হয় মশলাপাতি সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন তাহলে চলুন মাটনটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিই। আর আজকের মাটনটা একটা অন্য দোকান থেকে নিয়ে এসেছি, শুনেছি সেখানকার মাটনের টেস্টটা একটুখানি বেটার। দেখা যাক, নালে এখানকার মাটনের স্বাদ তো আমার একদমই ভালো লাগে না। তো চলুন এখন এর মধ্যে সামান্য কিছু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে সব কিছু মিশিয়ে নিয়ে কষাতে থাকি। আজকে অনেকটা সময় নিয়েই কষাতে হবে দেখছি। তো এইভাবে অল্প অল্প জল আর ঢাকনা দিয়ে মাটনটাকে সেদ্ধ করে কষানোর চেষ্টা করছি। প্রায় 2 ঘন্টা হতে চললো, এখনও পুরোপুরি সেদ্ধ করে উঠতে পারিনি। আরও মনে হচ্ছে ঘন্টাখানেকের মতো সময় নেবে। তবে বেশ কষিয়েছি, কালারটা কি সুন্দর লাগছে দেখুন। তো চলুন এখন এর মধ্যে আগে থেকে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিই। সাদা বেরোলে কি করবো? ফেরত দিয়ে এই মা, তো লাল না মনে হচ্ছে। 3, 2, 1। আমি কাটবো কেন? মাথাটাকে কেটে নিতে হতো, ওই মাথাটা হ্যাঁ। নেদারল্যান্ডের বাজারে মাঝে মাঝে অসময়ে অনেক ফল সবজি চোখে পড়ে। যেমন আমটা ছেড়েই দিলাম, গরমকালের ফল হলেও সারা বছর এখানে পাওয়া যায়। কিন্তু হঠাৎ দেখতে পাচ্ছি বাজারে আবার তরমুজ, এমনকি চেরি ফলও পাওয়া যাচ্ছে। অবশ্য 1-2 দিনই চোখে পড়েছিল চেরির দাম অনেক থাকলে পরেও এই ছোট ছোট সাইজের তরমুজগুলো খুব সস্তায় বিক্রি করছিল। তো আমরা একটা আবার নিয়ে এসেছিলাম। খেতে ভীষণ ভালোবাসি তরমুজ, তবে একটু ভয় ভয় নিয়ে এসেছিলাম, কারণ কেটে দেখা তো সুযোগ ছিল না গোটা তরমুজ। তাই ভেতরটা লাল হবে না সাদা হবে, কেমন স্বাদের বেরোবে এই অসময়ের তরমুজ, সেটা ভেবেই বেশ দুশ্চিন্তায় ছিলাম। কিন্তু যাই হোক, খেতে বেশ ভালো আর লাল টুকটুকে ছিল। তো রোহনের তো স্নান ধান কমপ্লিট হয়ে গিয়েছে, তাই ভাবলাম তরমুজ দিয়েই আজকে ঠাকুরকে একটু পুজো দিয়ে দিক, তারপরে বাকি তরমুজটা আমরা খাবো। বীজও কম তো, প্রায় নেই বললেই চলে। হ্যাঁ, গোটাটা একদিনে খাও বা যাই হোক, কেটে রেখে দিলে খারাপ হয়ে যায়। যেদিন সাদা বেরোবে খুব কম, আমি তো কোনোদিন দেখলাম না মনে হয়।
তো প্রায় 3 থেকে 4 ঘন্টার মধ্যে মাটনটা অবশেষে সেদ্ধ হয়ে এসেছে। আমি তো ভয়ই পাচ্ছিলাম, কি জানি দেখা গেল এতটা সময় নেওয়ার পরেও শেষমেশ প্রেশার কুকারেই দিতে হচ্ছে। তো যাক বাবা, সেদ্ধ হয়ে এসেছে। এখন তাহলে চলুন নামানোর আগে অল্প পরিমাণে ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে গ্যাসটাকে অফ করে দেব। তাও তো আমাদের ইন্ডাকশান বা ওই হট প্লেট রয়েছে, ইলেকট্রিসিটিতে চলে, সেজন্যই এতক্ষণ ধরে কষিয়ে কষিয়ে রান্না করেছি। এটা যদি গ্যাসে রান্না করতাম না, তাহলে আর এই রিস্ক নিতাম না, প্রেশার কুকারে সরাসরি সেদ্ধ করে ফেলতাম। কারণ এখানে গ্যাসের প্রাইস দিন দিন যা বেড়ে চলেছে তা আর বলার নয়। তো চলুন, এখন প্রায় দুপুর 2:30 মতো বাজতে চললো। তো এই গরম গরম ভাতের সাথে মাটন কষা দিয়ে বছরের শেষ দিনের মধ্যাহ্নভোজনটা সেরে ফেলি। হ্যাঁ, তার সাথে কিছু স্যালাড কেটেছি, ওই তার মধ্যে শসার টুকরো, পেঁয়াজের টুকরো আর টমেটোর টুকরো রয়েছে। আর বাইরে দেখুন, এরই মধ্যে যা রোদ ছিল সব তো গায়েব হয়ে গিয়েছে, আর আরও ঝমঝমিয়ে বৃষ্টি, তার সাথে হাওয়া শুরু হয়েছে। বিকেলের দিকে আজকে এখানে ওই রাতের দিকে ফায়ারক্র্যাকার শো হওয়ার কথা রয়েছে, দেখা যাক হয় কি না। গত বছর তো এই বাজে ওয়েদারের জন্য সেটা ক্যান্সেল হয়ে গিয়েছিল, আর এবছর তো গত বছরের থেকেও আরও খারাপ ওয়েদার। তো কি হবে ভগবানই জানে, বছরের শেষ দিনটাও মনে হচ্ছে বাড়িতে বসে বসেই কাটিয়ে দিতে হবে। আর এখন প্রায় রাত 9টা মতো বাজে। 8টার দিকে বৃষ্টিটা একটুখানি কমেছিল। আর নিউ ইয়ার এখানকার লোকেদের প্রচুর পরিমাণে বাজি ফাটকা ফাটানো, সেগুলো তো ফাটানো চলছেই, কিন্তু তার সাথে সাথে জমিয়ে বৃষ্টিটা আবার শুরু হয়ে গিয়েছে। ওই 11টা থেকে 12টার দিকে বৃষ্টিটা একটু কম হওয়ার সম্ভাবনা রয়েছে। তো চলুন এর মধ্যেই ডিনারটা সেরে ফেলি, তারপরে অপেক্ষা করি যেমনি বৃষ্টিটা কমবে অমনি ছাতা ঠাতা নিয়ে আমরা বেরিয়ে পড়বো। চাবিটা নিয়েছ? তো একটুখানি বৃষ্টি কমেছে, দেখা যাক ব্রিজের ওখানে যাই। এখানে তো বড় করে একদম ফায়ারক্র্যাকার শো হয়, জানি না হবে কি না, কিন্তু এখনও ক্যান্সেলও কিছু দেখাচ্ছে না। তো ব্রিজের ওখানে গেলে বুঝতে পারবো। এত বাজি পটকা ফাটাবে, আমাকে কেমন কেমন মনে হচ্ছে, বেশি করে ফেলছি মনে হচ্ছে। সারাদিন আজকে বাড়ি থেকে বাইরে বেরোনো হয়নি, ভেবেছিলাম মনে হয় প্রচুর ঠান্ডা হবে, তার মধ্যে বৃষ্টি রয়েছে, এত হাওয়া চলছে, কিন্তু বিশ্বাস করুন বাইরে না অতটাও আজকে ঠান্ডা নেই। 9 থেকে 10 ডিগ্রির মতো টেম্পারেচার হবে। আমি একটু বেশিই মনে হয় শীতের পোশাক পরে চলে এসেছি। তো চলুন এখন তাহলে ব্রিজের সামনে যাই। আমাদের বাড়ি থেকে খুব বেশি নয়, পায়ে হেঁটে 10 মিনিটের মতো সময় লাগবে। আর কখনো জোরে আর কখনো টিপটিপ করে বৃষ্টি হয়েই চলেছে। এই যেমন দেখুন না, কিছুক্ষণ আগে বৃষ্টি ছিল না, আবার 2 মিনিট হেঁটে আসতে আসতেই আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এখন ছাতা মাথা দিয়ে কোনো মতে ব্রিজের সামনে এসে দাঁড়িয়েছি, আর এসেই দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড় রয়েছে। এবার মনে হচ্ছে রাত 12টার সময় শোটা হয়েই ছাড়বে, তাও বলা যায় না। গত বছর তো একদম লাস্ট মোমেন্টে ক্যান্সেল করেছে, আমরা এখানে এসে পৌঁছেছি তারপরে জানতে পেরেছি যে শোটা ক্যান্সেল হয়ে গিয়েছে। তো এবার তো গত বছরের থেকেও খারাপ ওয়েদার, দেখা যাক। অনেক লোকজন তো এসেছে, তার সাথে পুলিশের গাড়ি, অ্যাম্বুলেন্সের গাড়ি প্রচুর পরিমাণে রয়েছে, নিশ্চয়ই এখানে আজকে কিছু না কিছু হবেই। তো তাদের মতো আমরাও অপেক্ষা করি, ততক্ষণ না হয় এখানে যারা লোকাল লোকজন রয়েছে সমানে বাজি ফটকা ফাটিয়েই চলেছে, তো সেটাই না হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকি। আর আমরা একটু দূরেই দাঁড়িয়েছি, কারণ ব্রিজের সামনে খুব ভিড় হয়ে গিয়েছে, একদম কাছে যাওয়া সম্ভব নয়। আর তাছাড়াও কিছু লোকজন দেখতে পেলাম ওই কাছের দিকটাতেই চকলেট বোমের মতো কিছু বোম ফাটাচ্ছে, যে শব্দ এত কানে লাগে, তাই বাবা অত কাছে যাব না, দূর থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে না হয় দেখবো। তো চলুন এতক্ষণ তো বৃষ্টির মধ্যেই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানকার লোকাল লোকজনদের আতশবাজি ফাটানোগুলো দেখছিলাম, আর এর মধ্যে 12টা বেজেও গিয়েছে। আর অমনি দেখুন ব্রিজের ওদিক থেকে কত রকমের ফায়ারক্র্যাকার শো চালু হয়ে গিয়েছে, এটা দেখার জন্যই তো এসেছিলাম। তো এখন আর কোনো কথা বাড়াবো না, চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে চলুন এত সুন্দর আতশবাজির মেলা দেখতে থাকি।
প্রায় 10 থেকে 15 মিনিটের মতো এই অসাধারণ ফায়ারক্র্যাকার শোটা দেখার পরেই আমাদেরকে এখন বাড়িতে ফিরতে হবে, কারণ আবার খুব জোরে হাওয়া শুরু হয়ে গিয়েছে। দেখুন না, এত জোরে হাওয়া হচ্ছে যে ছাতাটাও আমরা মেলতে পারছি না। আর আজকে বাড়ি থেকে না বেরোলেও বাড়ির জানলা দিয়ে উঁকি মারলে এত সুন্দর সুন্দর আকাশে আতশবাজি আপনি দেখতে পারবেন, কারণ লোকেরা আজকে সারা রাত এইভাবেই বাজি পটকা ফাটাতে থাকবে। তো চলুন, এত লোকেদের সাথে এখন আমরাও বাড়ির দিকে ফিরে যাই। তো ফায়ারক্র্যাকার শোটা দেখি আমরা আবার বাড়িতে চলে এলাম, কারণ বাইরে আবার ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। জাস্ট 10-15 মিনিটের সময় একটুখানি কম হয়েছিল যখন শোটা হচ্ছিল, তো ওটার জন্য আরও ভয় পাচ্ছিলাম হবে কি হবে না। তো যাই হোক, খুব সুন্দর করে দেখলাম, তারপরে বাড়ি চলে এসেছি, নাহলে আবার বৃষ্টিতে ভিজে যেতে হতো। তো চলুন, ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটি ব্লগে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর খুব ভালো কাটুক। হ্যাপি নিউ ইয়ার।